আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইব্রাহিম হুসাইন আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে আসো সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। তো আমি আজকে যে প্রজেক্টটা শেয়ার করতে যাচ্ছি ওটা হচ্ছে বার্ডস। তো আমি একটু দেখাই টেলিগ্রামের রূপে। তো দেখেন সবাই আমার এই যে আমার চ্যানেলে, আমার টেলিগ্রাম চ্যানেলে সবাই এরকম একটা পোস্ট দেখবেন, ঠিক আছে? তো এখানে যে জয়েন লিঙ্ক যেটা আছে, জয়েন, সবাই প্রত্যেকে জয়েনে ক্লিক দিবেন, ঠিক আছে? জয়েনে ক্লিক দিয়ে একটু অপেক্ষা করবেন। এই যে জয়েনে ক্লিক দেওয়ার পর স্টার্ট করে দিবেন, ঠিক আছে? তো স্টার্ট করার পর একটু লোডিং নিবে। তো অবশ্যই চেষ্টা করবেন যাতে নেট ক্লিয়ার রাখার জন্য, যাতে কাজ অতি দ্রুত হয়। তো এভাবে আসে এই ইন্টারফেসটা আসার পর এখানে লেটস গো যেটা আছে ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর একটু লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর এই যেখানে ফার্স্ট অফ অল আপনার কাজ হচ্ছে এখানে এই অ্যাসেটসে গিয়ে মানে ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। এই যেখানে আছে ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে যে কোনো একটা পাসওয়ার্ড সেভ করবেন, মানে মনে থাকে মতো। এবার সেম পাসওয়ার্ড আবার দিবেন। আবার দেওয়ার পর এই যে কন্টিনিউ যে অপশনটা আছে, এই যে আমি মার্ক করে দিই, যে কন্টিনিউ যে অপশনটা আছে এটাতে ক্লিক দিবেন। তো আমার ভুল হয়েছে কোথাও, এই জন্য হচ্ছে না। তো দেখেন কন্টিনিউতে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো অবশ্যই একটা জিনিস এখানে ধ্যান রাখতে হবে, এখানে যে এই ফেজগুলো আছে, ফেজগুলা এই যে এখানে কপি করার অপশন আছে, সবাই অবশ্যই এটা কপি করে যে কোনো একটা সেফ জায়গায় রেখে দিবেন। মানে এমন জায়গায় রাখবেন যাতে নেক্সটে খুঁজলে পাওয়া যায়, ঠিক আছে? তো এই ফেজগুলো অনেক উপকারী, এগুলো ছাড়া হয়তো দেখা যাবে কি এই ওয়ালেটের ফেজগুলো মানে ব্যাকআপের জন্য ওয়ালেটের ফেজগুলো খুঁজতেছে, তো আপনি এগুলো দিতে পারেন নাই, তাইলে পেমেন্টটা নিতে পারবেন না। তো এটা অতি জরুরি একটা কাজ, তো অবশ্যই এটা সেভ করে নেবেন। সেভ করার পর কনফার্ম দা ক্রিয়েট, এটা হয়ে গেলে ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? তারপর এখানে হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পর দেখেন এখানে টাস্ক একটা অপশন আছে, টাস্ক আমি মার্ক করে দেখাই দিই। এই যে টাস্ক যে অপশনটা আছে সবাই অবশ্যই টাস্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখেন এখানে কতগুলা টাস্ক আছে, সবগুলা যা যা আছে টাস্ক সবগুলা করে নেবেন। এই যে সাবস্ক্রাইব টু সুল নেটওয়ার্কটা জয়েন দিবেন। জয়েন দেওয়ার পর ব্যাকে এসে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখবেন এটা সাকসেস হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন এরকম করে করে অবশ্যই এগুলো একটু ক্যাপচা নিবে, এটা অটোমেটিক ফুল হয়ে যাবে। তো অবশ্যই এখানে টাস্ক সবগুলা করে নেবেন, ঠিক আছে? যতগুলা টাস্ক করবেন এখানে অল টাস্ক করলে মোটামুটি ভালো একটা কয়েন পাবেন। তারপর প্রতিদিন মাইনিংটা থাকবে, মাইনিংটা করবেনই, ঠিক আছে? তো দেখেন অনেকগুলা টাস্ক আছে, সবগুলা টাস্ক করে নেবেন। তারপর এখানে টাস্কগুলো শেষ হলে তারপর দেখবেন এই যে ফ্রেন্ডস নামে একটা অপশন আছে। এই যে ফ্রেন্ডস নামে যে অপশনটা আছে ওখানে ঢুকে এগুলাও করে নেবেন। এই যে জাস্ট ডাব্লিউ কয়েন জয়েনে ক্লিক দিলাম, তা একটু ভেরিফাই নিবে। তো দেখেন ডান হয়ে গেল। তারপর দেখেন সাবস্ক্রাইব ডাব্লিউ কয়েন চ্যানেল, একটু লোডিং নিবে। দেখেন এটাও সাকসেসফুল হয়ে যাবে। তো এভাবে করে করে এখানে যা টাস্ক আছে অল টাস্ক করে নেবেন, ঠিক আছে? তো এটা ফ্রেন্ডস এটা শেষ হলে এখানে বার্ডস নামে যে অপশনটা আছে, বার্ডসটা অবশ্যই কি মানে কমপ্লিট করে নেবেন, মানে অল টাস্ক। তো এখানে একটা জিনিস দেখায় আমি, এই যে এয়ারড্রপে ক্লিক করলে এখানে এই লোকেশনের জন্য কিন্তু অনেকগুলো ওরা আগে দিয়ে রাখছে। এটা কিন্তু এই মাসের মানে বছরের 2024 ডিসেম্বর মাসে কিন্তু কনফার্ম লিস্টেড। তো এটার ইউজার কম আছে, আশা করি এটা থেকে আমরা ভালো একটা ফেমস হবো, ঠিক আছে? আর তো এখানে দেখেন সুই ওয়ালেট, তারপর মানে আপনার এখানে এই লোকেশনের জন্য সুই ওয়ালেট মাস্ক লাগবে। তারপর অনচেন অ্যাক্টিভিটি, যে কোনো একটা অনচেন ট্রানজ্যাকশন করতে হবে। তো এটা আপাতত ভুল করে এটা করতে হবে না, তার নেক্সটে আমি জানাই দিব যদি করতে হয়। তারপর মিনিমাম লেভেল, ইউ মাস্ট রিচ অ্যাট লিস্ট লেভেল 10 ইন দ্য গেম, মানে 10 লেভেল গেম থাকতে হবে। 10 লেভেলের নিচে হলে এটা ওরা এই লোকেশন দিবে না, ঠিক আছে? তারপর এখানে বার্স সোশিয়াল, মানে ফলো বার্স অন এক্স মানে টুইটার, তারপর টেলিগ্রাম অ্যান্ড ইউটিউব, এগুলা মানে ওদের ফলো, টেলিগ্রাম টুইটার ইউটিউবে ফলো দিয়ে রাখতে হবে এগুলার জন্য। তারপরে ওই যে টেলিগ্রাম মানে অ্যাড, ওই যে ফাঁকি একটা আছে সুই আছে,
ওইটার টেলিগ্রাম নামের পাশে অবশ্যই থাকতে হবে, নাইলে কিন্তু এলিভেশন দিবে না। তো এগুলা অবশ্যই থাকতে হবে, এই সব এখানে যা আছে সবগুলা থাকতে হবে, তারপর হচ্ছে এডুকেশন দিবে এটাতে আপনাকে। তো সবাই এখানে অবশ্যই চেক নিউজে দিবেন, চেক নিউজে দিলে তারপর আপগ্রেড করে দিবেন, কনফার্ম করে দিবেন, ফ্রি 200 বার্স পাবেন। এরকম প্রতিদিন ঢুকে বা কিছুক্ষণ পর ঢুকে 200 করে সবাই অবশ্যই ক্লেম করবেন, ঠিক আছে? তো এখানে জয়েন দিতে বলতেছে, আমি জয়েন দিলাম। জয়েন দেওয়ার পর আবার ঢুকে দেখেন আমার 200 কালেক্ট হয়ে যাচ্ছে। 29 মিনিট 30 মিনিট একটা টাইম চলতেছে। অবশ্যই 30 মিনিট পর ঢুকে আবার কি এগেইন করবেন, মানে আবার ক্লেম করবেন, ঠিক আছে? তো কাজ হচ্ছে এতটুকু। আর এটা আমি দেখাই একটা জিনিস, এটা হচ্ছে সুই নেটওয়ার্কের একটা অ্যাড্রেস। তো কোনোভাবে মিস দেওয়া যাবে না, এটা 100% প্রফিটেবল এবং 100% খুব হবে। এটা থেকে অবশ্যই সবাই ভিডিও দেখে করে নেবেন। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, যাতে কি আপডেট দেওয়া মাত্র প্রতিটা আপডেট ফলো করতে পারেন, ঠিক আছে?